ওকে প্রিয় দর্শক, আজকে আমরা আনবক্সিং করব হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা K35। ইটস ভেরি পপুলার নাওয়াডেইজ। সো এটা আমরা নিয়েছি বিডি শপ থেকে। সো এটা আনবক্সিং করে দেখি এর মধ্যে আসলে কি আছে। হ্যাঁ, খুব ভালো করে মোটামুটি প্যাকেট করা দেখতে পাচ্ছি। এর সাথে কোনো ব্যাগ ছিল না, আমি যখন ডেলিভারি নেই I didn't get any bag. Okay, so বাহ, এই চট করে খুলে গেল। আচ্ছা, আর একটু কাটতে হবে। অপেক্ষা, হ্যাঁ, সবর কা ফল মিঠা হতা হ্যায়। ওকে, সো ওকে, দ্যাটস ইট। সো এখন ভেতরে কি কি আছে? এখানে ইনভয়েসটা আছে, প্রাইসটা আমি বলে দেব কত আসলে এখানে লেখাও আছে। আগে আমরা দেখি ভেতরে কি আছে। ওয়াও, সো একদম আমরা প্যাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, প্যাকেটটা পেয়ে গেলাম। K35 একদম ইনট্যাক্ট কিন্তু। হ্যাঁ, আমি ওদের দোকান থেকে এর আগেও একটা জিনিস নিয়েছি, ইনট্যাক্ট পেয়েছি, একদম ইনট্যাক্ট। এটা ভালো, গুড। সো এটা আমরা খুলে ফেলি, দেখি কি আছে। এটা কিন্তু খুব মানে অল্প মূল্যের মধ্যে ওয়্যারলেস মাইক্রোফোন, এবং এটার কোয়ালিটি নাকি খুবই চমৎকার। আমি যতদূর শুনেছি, আমি ডুয়েল কিনেছি। হ্যাঁ, ডুয়েল কিনেছি। যারা করতে চান, মানে ইন্টারভিউ টাইপ ভিডিও করতে চান বা কোনো কন্টেন্ট ক্রিয়েট করবেন দুইজন নিয়ে, তাদের জন্য কিন্তু ডুয়েলটা ভালো হবে। আমার মতে ডুয়েলটাই বেটার। সিঙ্গেল তো আপনি ডুয়েলের সুযোগ থাকছে না, কিন্তু ডুয়েলটা আপনার একটা আপনি ইউজ করতে পারছেন, সিঙ্গেল হিসেবে ইউজ করতে পারছেন, আবার ডুয়েল হিসেবে ইউজ করতে পারবেন আপনি। সো দেখি, ভেরি গুড, হিয়ার ইট ইজ। দেখা যাচ্ছে একদম ইনট্যাক্ট। এটা কিন্তু মাইক্রোফোন, এই যে এটা মাইক্রোফোন। হ্যাঁ, এটা মাইক্রোফোন, এটা মাইক্রোফোন। এটা কিন্তু রিসিভার। হ্যাঁ, আমরা যে এটা দেখতে পাচ্ছি, দিস ওয়ান ইজ আ রিসিভার। ইয়া, দিস ওয়ান, এটা কিন্তু রিসিভার, এটা রিসিভার। আর এই যে এটাও আর একটা মাইক্রোফোন। তো ভালোই, আর কিছু নেই। আর আমার মনে হয় এর মধ্যে চার্জারটা আছে। হ্যাঁ, এই যে এই পোর্শনটাতে উইল গেট দ্য চার্জার। সো you'll have the charger here. This one, yeah. চার্জারটাও সুন্দর, টাইপ সি পোর্টেড। হ্যাঁ, এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনারা কিন্তু ফোনে এবং মানে ডিএসএলআর ক্যামেরা যে কোনো ইয়াতে 3.5mm জ্যাক যেটায় আছে, যে পোর্টটায় আছে, আপনারা কিন্তু এটা ইনজেক্ট করে আপনারা খুব সহজেই কিন্তু রেকর্ড করতে পারবেন আপনারা, এবং মোটামুটি এটা 20 মিটার্স দূর থেকে ভালো অডিও ক্যাপচার করতে পারবে। সো আমরা এখনও টেস্ট করিনি, টেস্ট করে আমরা আপনাদেরকে জানাবো যে আসলে এটার পারফরমেন্স কেমন। সো আমরা এটা দেখতে পাচ্ছি, ভালোই। আর একটা আছে, হ্যাঁ। সো আমরা টেস্ট করে দেখব এটা আসলে কেমন হয়। এই হচ্ছে অবস্থা। আর এটা আমি কিনেছি 1100 টাকা দিয়ে। 1100 টাকা দিয়ে, ডেলিভারি চার্জ সহ বোধহয় 1140 অথবা 1150 টাকা এমন পড়েছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এটা আমাদের ফার্স্ট আনবক্সিং ভিডিও আমাদের চ্যানেলের। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও চমৎকার চমৎকার কিছু ভিডিও আসবে সামনে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।